নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে আরেকটি নতুন ভিডিওতে আপনাদের জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালোই আছেন। আমি এখন একটু বার হয়ে পড়েছি ব্যাংকে যাওয়ার জন্য। চলো যাওয়াই যাক। লেটস গো ফর ব্যাংক। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমরা বার হয়ে পড়েছি ব্যাংকের জন্য। আমার সঙ্গে আছে, এটা আমার ছোট পিপি। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আজকে আমি স্কুটি চালাচ্ছি না, এটা একটা আমার দাদা স্কুটি চালাচ্ছে। আমি বসে আছি, আমার পিপিও বসে আছে। চলুন এবারে ব্যাংকে গিয়েই কথা হবে। আমার দাদাটা প্রচুর শান্ত, খুব ধীর গতিতে আস্তে আস্তে স্কুটিটা চালাচ্ছে। আকাশ, বৃষ্টি হচ্ছে না, কিন্তু সকাল থেকেই মেঘলা করে রেখেছে। খুব সুন্দর আবহাওয়া। অবশেষে পৌঁছে গেলাম ব্যাংকে। চলো ব্যাংকের কাজটা মিটিয়ে আসি, তারপরে আবার কথা হবে। পিপি আর দাদা মিলে ব্যাংকের মধ্যে প্রবেশ করছে। আমি একটু ওয়েট করছি, আমিও যাব ব্যাংকে। চলো যাওয়া যাক ব্যাংকে। প্রথমে আমি ব্যাংকে ঢুকতে যাচ্ছিলাম, আমাকে নো এন্ট্রি বললো। তার কারণ জিজ্ঞাসা করলাম, বললো মাস্কটা পরে এসো। তা এখন আমি মাস্ক পরে নিয়েছি। তাহলে ভিতরে যাওয়া যাক। চলো ভিতরে গিয়ে যে দরকারটা আছে দরকারটা মিটিয়ে আসি, তারপরে কথা হবে। চলো যাওয়া যাক। ব্যাংকের দরকারটি মিটে গেছে, এবারে বাড়ির জন্য রওনা দেব। আমার দরকার মিটে গেছে, তাই আমি চলে এসেছি, বাইরে বেরিয়ে গেছি। প্রথমে মাস্কটা খুলে নেব, এবারে পিপি আর দাদার জন্য অপেক্ষা করছি। পিপি আর দাদা আসলেই বার হয়ে পড়বো বাড়ির জন্য। আমি ব্যাংকের বাইরে অপেক্ষা করছি পিপি আর দাদার জন্য। এরই মধ্যে বৃষ্টি শুরু হয়ে গেছে, টিপ টিপ করে বৃষ্টি পড়ছে, দেখতেই পাচ্ছেন বন্ধুরা। হালকা আমাদের গাড়ির সিট, গাড়ির সামন ভিজে গেছে। আমি একটা যে কোনো ছাউনির নিচে যাওয়ার চেষ্টা করব। পিপি আর দাদা আসলে বার হয়ে যাব। এই বৃষ্টিতে কিছু হবে না অবশ্য। আমি এখন একটা ছাউনির তলায় চলে এসেছি, সেটা দেখতেই পাচ্ছেন। এর ভিতরে রয়েছে এটিএম এবং ওই আপডেট মেশিন। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, পিপি বাইরে বেরিয়ে আসছে। এবারে আমরা বাড়ির দিকে রওনা দেব। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমরা বাড়ির জন্য রওনা দিয়ে দিয়েছি।
সেম আমার দাদাই স্কুটি চালাচ্ছে, আমি বললাম আমাকে দিতে, আমাকে দিল না, বললো বেশি পেকে গেছিস, আমি স্কুটিটা চালাচ্ছি, তুই ভিডিও করছিস, ভিডিও করে যা। সেদিন গিয়ে এসে সই ফই করাবো। ওখান থেকে একটা কাগজ নিতে হবে, নিয়ে অ্যাকাউন্ট নাম্বার লিখতে হবে, তোমার নাম লিখতে হবে, লিখে অ্যাকাউন্ট নাম্বার লিখে তোমার নাম লিখে ব্যাংকে SBI লিখতে হবে নাকি ব্যাংকের নাম? না, হ্যাঁ একটুখানি শর্ট ফর্মে লিখতে হবে, ব্রাঞ্চ লিখতে হয়। ব্রাঞ্চ কি দেবো? ওই তো ব্রাঞ্চ চন্দনেশ্বর। এটা শুনতেই পাচ্ছেন বন্ধুরা, আপনারা যদি কোনো দিন ব্যাংকে যান এইভাবে ফর্মটা ফিল আপ করবেন। আমার দাদা আর আমার পিপি কথোপকথনে আপনাকে বলেই দিল কীভাবে ফর্মটা ফিল আপ করবেন, ক্যাশ জমার জন্য ফর্ম। এখন একটু বাজারেতে দাঁড়িয়েছে দাদা, একটু কলা কিনছে, বাড়ির জন্য মনে হয় বৌদির জন্য নিয়ে যাবে, আমাদেরকে দেবে না অবশ্য, শুধু বৌদিকেই খাওয়াবে। ফলের দোকান থেকে বার হয়ে পড়েছি, প্রায় বাড়িতে পৌঁছে গেলাম। অবশেষে পিপির বাড়ি পৌঁছেই গেলাম। পিপি এখন বাড়ি চলে যাচ্ছি, আমি যাব না, আমি বাড়ির জন্য রওনা দিই। না ঠিক আছে, আবার আসবো। খুব মন খারাপ করছে, পিপি বাড়িতে যেতে বলল, গেলাম না। চলো বাড়ি যাওয়া যাক, লেটস গো ফর হোম। অবশেষে বাড়ি পৌঁছেই গেলাম। এখন আমি চলে এসেছি ছাদের উপর, ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। এই বৃষ্টিতে তোর মাছ হচ্ছে? কিছুই বলছে না, বাচ্চাটি ভয় পেয়ে গেছে। বৃষ্টিতে অবশ্য মাছ হয় না, ভয় পেয়ে গেছে, কিছুই বলছেন না। আশা করছি আমার এই ভিডিওটা আপনাদের ভালোই লেগেছে। আমার এই ইউটিউব চ্যানেলটিকে লাইক করুন, শেয়ার করুন, আর অবশ্যই কমেন্ট করুন। কমেন্ট করে জানান ভিডিও কেমন হচ্ছে, আর প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আজ ভিডিওটা আমি এখানেই শেষ করছি। চলুন দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। নমস্কার।